আমাদের দুইটা গাড়ি ফেসে গেছে। এখানে সোনালিকা ডিএক্স ফেসে গেল, আর ওখানে জন ডিয়ার ফেসে গেছে। কোটা কি উঠে জন ডিয়ারটা এবার গেল না, বাস মারা কোনো এবার চাকা পুরো ফেসে গেছে। দেখাচ্ছি ওদিকে গিয়ে। কেমন দেখা যায় রে এদিকে? কুচিয়ে মাছ ধরবে রে। কি সুন্দর রাস্তা খান, আরে কি সুন্দর রাস্তা খান দিছে শেষ করিয়া। সাদা বাড়ি যেন আয় যে টিনের বাড়ি শিকুর রে, শিকুর শিকুর আছে সব গোটা এখানে ধরতা। দাবি গেছে ওটাও খারাপ হয়ে গেল।
এই তোর গাড়ির অবস্থা শেষ করবে মাসুদ। মাসুদ গাড়ির অবস্থা শেষ করবে। আজকে আসতে পাবে আরো এবারে না এবারে গাড়ি গেলে কি আছে